এয়ার ক্লিনারটা খুলে নিতে হবে। এরপরে এই কভারটা দিয়ে আমরা খুলে নেব, তাহলে এই সব জায়গাগুলো ফাঁকা হয়ে যাবে। সরে যাও, আস্তে কথা বলে।
কোথায় বাঁধালো ধরবা ঠিক আছে রাখো হ্যাঁ এই তো ব্যাস বেশি জোর না হালকা ধরে রাখো ওদিকে যাতে না চলে যায় আস্তে এই যে বাবা তোমার এই থাকবে এখানে দাঁড়া এই তো করে চেপে ধরে থাকো ওইদিকে হ্যাঁ ওইদিকে ঠিক আছে দেখেছিস বললাম পড়ে যাবে
যাবো এসে ভাবি আপনি আসছি না আমি না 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 কেন নিয়ে আসিস না আরে খেয়েছি তো আবার কি?